মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাতে তলিয়ে গেছে যশোর শহরের নিম্নাঞ্চল। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত টানা বৃষ্টিতে এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিন যশোরে 120 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস সূত্র জানায়, মধ্য আষাঢ় পর্যন্ত যশোরে তেমন বৃষ্টিপাতের দেখা মেলেনি। এক সপ্তাহ ধরে শুরু হয়েছে বৃষ্টিপাত। কখনো হালকা, কখনো মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলছিল এ সময়। সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়। এরপর সকাল 10:30 থেকে বিকেল পর্যন্ত থেমে থেমে ভারী বৃষ্টিপাত হয়েছে। এদিন সকাল 6টা থেকে বিকেল 3টা পর্যন্ত জেলায় চলতি মৌসুমে সর্বোচ্চ 120 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিন ধরে এই বৃষ্টি অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে। শহর ঘুরে দেখা গেছে, শনিবারের এই ভারী বর্ষণে তলিয়ে গেছে গোটা যশোর শহরের নিম্নাঞ্চল। বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। পাশাপাশি শহরের অন্তত 30টি সড়কে পানি জমে আছে। এছাড়াও শহরের ছোট ছোট সড়কেও জলাবদ্ধতা দেখা দিয়েছে। এসব সড়কের দুই পাশে ড্রেনের ময়লা আবর্জনার নোংরা পানি উপচে পড়ে সড়কে। সড়ক ছাপিয়ে সেই পানি ঢুকে পড়ে বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানেও। দুপুরের এই বৃষ্টিতে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ে স্কুল ফেরত শিক্ষার্থীরা। পৌরসভার 5, 6 ও 7 নম্বর ওয়ার্ডে অনেক মানুষের বসত ঘরে পানি ঢুকেছে। জলাবদ্ধতায় ভোগান্তিতে পড়েন ওই ওয়ার্ডের মানুষ। বৃষ্টির মধ্যে এই যে জলে ডুবে ডুবে ফুটবল খেলা দেখছি আমরা।